Everybody. Everybody prays to God by different names. Tell me your version. You don't have to play it down or fake it. মায়ের খাওয়াই বেরি ভাই স্টার্ট দিস না ভাই। হে গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি রাজু আর তোমরা দেখলাই দা বাউলা ইউটিউব চ্যানেল। আজকে আমরা যাইলাম শিলং মেঘালয় ট্রিপও, আমি আর আমার 3জন ফ্রেন্ড। আর এখন বাজে সকাল 4টা। আর আমরা 2জন আই গেছি, আরও 2জন আবার বাকি আছে। তারপরে আমরা জার্নিটা স্টার্ট হইব। আর এখন তোমরা যেটা দেখছো, আমি ঘর থেকে বাইক ঠেলাইয়া বা করি। আর এটা অ্যাকচুয়ালি আমি গরো কইছি, কিন্তু কোন সময় যেই আর খার লগে যেই আর এলে কিছু কইছি না। এরকম করলে আমার যাইতে দিতে নাও পারে, এইটা পরে দেখা যাব, আবার পরে বুঝে যাব কিতা ওই কিতা না। আর আমরা শিলং ট্রিপের শিডিউলটা কিছু এইরকম। আমরা প্রথম যাইমু কারাংসুরি ওয়াটারফল। কারাংসুরি ওয়াটারফলে গিয়া পুরা একদিন পুরা স্টে করবো, ওখানে থাকিয়া পুরা এক্সপ্লোর করিয়া বিকালে বাইর হইমু ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ডাউকিত পরে এক রাত রইমু, ক্যাম্পিং করমু। এখানে ক্যাম্পিং করিয়া পরের দিন আবার ডাউকি এক্সপ্লোর করিয়া তারপরে আবার যাইমু কারাংসুরিতে গিয়া কারাংসুরিতে একদিন রইমু। তারপরে কারাংসুরি শেষ করিয়া পুরা ওদিন বিকালে বাইরে যাইমু বাসার লাগিয়া। অতটুকু প্ল্যানিংটা এখন পর্যন্ত, অতটুকু পরে দেখা যাব কিতা হয় আগে দিয়া। তো তখন পর্যন্ত দেখো। আমরা শুরু করলাম আমরা জার্নি আমরা ফার্স্ট ডেস্টিনেশন কারাংসুরি ওয়াটারফল থেকে। ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সূর্যের কিরণের সঙ্গে শুরু হয়ে গেল আমরার জার্নি। অল সাডেন হঠাৎ আমরা একটা বাইকের অবস্থা কিছু এইরকম হয়ে যায়, যার কারণে আমরা বহুত কিছু প্রবলেমের দেখা দেয় আর বহুত সময়ও নষ্ট হয়ে যায়। বাইকটা ঠিক হওয়ার পর আমরা জার্নিটা কন্টিনিউ রাখি। আর কয়েক ঘন্টা যাওয়ার পর আমরা একটা জায়গায় দাঁড়াই একটু রেস্ট করার জন্য। অলমোস্ট আমরা পৌঁছে গেছি, আর মাত্র 26 কিলোমিটার আছে। ফটোশুট চলে, ভিউ দেখো বহুত বড়িয়া ভিউ। এর লাগে আমরা এখানে ফটোশুট চলে, ফটোশুট করে এখান থেকে গিয়া 5-10 মিনিটের মধ্যে কারাংসুরি পাই যাবো। ওখানে যাওয়ার পরে তোমরা এই ভিউটা দেখো। এইটা হচ্ছে কারাংসুরির রাস্তা, এটা দিয়ে যেতে লাগে অফ রোড, বেতলা অফ রোড। এই দিকটা হয়েছে ইয়া মেন রোড। তো চলো, ওটা হয়েছে গিয়া কারাংসুরির রাস্তা, এগুলা অফ রোড রাস্তা রে ভাই। ও অতটুক নিচে যাইতে লাগবো, আপনার বহুত নিচে আছে। তো ফাইনালি 160 কিলোমিটার পরে আমরা আয়া পাইলাম কারাংসুরি ওয়াটারফল। তা ওখানে জার্নিত আছি, জার্নি আর পুরান না, জার্নি আর শেষ হয় না। নামতে তো নামি যাই আর রাজু উঠি মুখিলা বাইক কিছু আইডিয়া দে। ভাই কিছু করার নাই, হাতি একটা আনা লাগবো, তোরা কাশি দিয়ে ওটাই হাতি দিয়ে। আমি তো চিন্তা করে রুটিবার সময় যায় বহুত বেশি ডাউন নামতে লাগে। ও না যাক, ফাইনালি আই গেছি। ওখান টিকেট করমু, লাইফ জ্যাকেট লইমু, ভিতরে ঢুকমু, তারপরে তোমরা দেখাইমু। তো চলো। एक टिकट कितना करके? 50 और लाइफ जैकेट का 50। অল সেট, অন শুধু লাইফ জ্যাকেট লইমু আর ভিতরে ঢুকমু। সো চলো ভিতরে ঢুকি। এখন তোমরা এনজয় করো এই জায়গার একটা সিনেমেটিক ভিউ ইন 3, 2, 1।
ফাইনালি রাজু কেমন লাগছে ভাই? ভাই আওয়াটা হইছিল হ্যাঁ কতক্ষণ জার্নি করছি কষ্ট করছি সব উজল হয়েছে নি? ঠিক আছে আমি স্যাটিসফাইড এখন বর্তমানে আমরা পানিতে আছি, দেখো জলে। ও দেখো পানিটা কিনা ক্রিস্টাল ক্লিয়ার বর্তমানে আমরা জলের জল আছি। এইরকম জায়গা থেকে বিদায় নিতে বহুত কষ্ট লাগে, তবুও যেতে তো লাগবো। এখান থেকে না গেলে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ডাউকিতে কিরকম যাই। অতটুকু আসলো আমরা কারাংসুরি ওয়াটারফলের জার্নি। সো নেক্সট ভিডিও মেঘালয় সিরিজ পার্ট 2 দেখার লাগিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাও লাইক করে দিও। তো আজকের লিগে এতটুকু, টাটা বাই বাই কারাংসুরি, বাই। বাংলাদেশে কোনো বর্ডার নাই নি কেন? শেষ বর্ডার কেন? বর্ডার টুকাই লাইনি ওই যে পাথর থেকে শেষ মানে তোমরা এদিকে আইতে যেতে পারো, কোনো অসুবিধা নাই? না